আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানেই আছেন, পোখারার ফার্স্ট স্পট আমরা ঘুরতে চলেছি। তো আজকের এই ভিডিওতে আমি দুটো স্পট একসাথে দেখাবো, দেবীজ ফল এবং গুপ্তেশ্বরী মন্দির। তবে এই দেবীজ ফল কেন নামকরণ হয়েছে, তার আসল কাহিনী কি আপনারা জানেন? সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সেই করুণ কাহিনী। আমরা এখন ডেভি ফলে এসেছি, জলপ্রপাত দেখব। পোখারার এটা ফার্স্ট স্পট আমরা ভিজিট করছি। নেপালি ভাষায় এটাকে ডেভিড ফলকে পাতালি ছানো বলে, ছাঙ্গো বলে। এখানে বৃষ্টি হচ্ছে, সকালে তো ঝড় হয়েছিল, যার জন্য আমরা সানরাইজে যেতে পারি নাই। আজকে এখানে যারা টুরিস্টরা এসেছে তাদের শিডিউল সবারই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এই সকালে যে ঝড় তুফান বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এখন বৃষ্টি একদম কম। আমরা ডেভিড ফলে কিছুক্ষণ হাঁটতে হবে। ছাতা কিনে নিয়েছি, ক্যাপ কিনে নিয়েছি। গুটি বৃষ্টি হচ্ছে, চারদিকে পাহাড় আর মেঘগুলো দেখুন একদম পাহাড়ের উপর উঠে এসেছে। আমাদের গাড়ি এখানে স্টে করছে, আমরা এখন হাঁটতে হবে। পোখারা সিটিকে নেপালে এক্সপেন্সিভ সিটি বলা হয়। ডেভিস ফল আমরা এখন এন্ট্রি করব। আসো সিজন, আসো। এখানে ঢোকার জন্য টিকিট লাগবে। দাঁড়াও, সার্কভুক্ত দেশের জন্য 80 টাকা করে ইচ পারসন, না নেপালি টাকায়? नेपाली का। ओके, आप यहाँ से जाएंगे, इधर से निकलेंगे और उसके बाद वहाँ অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী নেপাল। এর মধ্যে পোখারাকে প্রাকৃতিক সৌন্দর্যের খনি বলা হয়। তো আমি পার্কটা একটু দেখাচ্ছি, তারপরে আমরা যাব ডেভিস ফলে। এই যে এদিক দিয়ে হাঁটতে হাঁটতেই যাওয়া শুরু। জলপ্রপাত, ধোঁয়ার মতো যে মনে হচ্ছে, এটা আসলে জলপ্রপাতেরই পানির ছিটা। চারদিকেই কিন্তু বাউন্ডারি করা আছে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। প্রথমে আমরা উপর থেকে দেখলাম, তারপর এবারে নিচের দিক থেকে দেখব। ধাপে ধাপে নিচের দিকে নামছি, এরপর আপনাদেরকেও দেখাচ্ছি। দেবীজ ফলের এই পানি ফেওয়া লেকে পড়ে, এছাড়া আরও অনেক দিকে বিস্তার করে। সবাই জলপ্রপাতের সাথে ছবি তুলছে। 1961 সালের জুলাই মাসের 31 তারিখে সুইস নাগরিক ডাভি ডেভিস ফলের একটু আগে সাঁতার কাটছিল। হঠাৎ স্রোতের জোরে এই জলপ্রপাতে চলে এসেছিল এবং তাকে উদ্ধার করা যায়নি। তিন দিন পরে ডাভির মৃতদেহ পাশের নদীতে পানিতে ভেসে ওঠে। কিছুদিন পরে ডাভির বাবা এখানেই কাছাকাছি মেয়ের স্মৃতিতে একটা জায়গা কিনে এবং ডেভেলপমেন্ট কমিশনে এই জায়গাটা প্রদান করেন একটা পার্ক তৈরি করার জন্য, এবং অনুরোধ করেন জায়গাটার নাম যেন তার মেয়ের নামানুসারে ডেভিস ফল রাখেন।
ডাবির বাবার সেই অনুরোধ অনুসারেই এই জায়গার নাম রাখা হয় ডাবিস ফল, কিন্তু পরবর্তীতে কালক্রমে লোকজন নাম বিকৃত করে দেবীস ফল নামে ডাকা শুরু করেন। নামকরণের এই ঘটনাটা শোনার পর এই দেবীস ফল দেখার সময় যে কারোই মন ভারাক্রান্ত হয়ে আসবে। এই দেবীস ফল বা নেপালি ভাষায় পাতালি ছাঙ্গো এর মধ্যে লুকিয়ে আছে একটা হৃদয় বিদারক কাহিনী। এখন জলপ্রপাত দেখে আমরা যাচ্ছি, ঢোকার রাস্তা একদিকে আর বের হওয়ার রাস্তা আরেক দিকে। এখন আমরা যাব গুপ্তেশ্বরী মন্দিরে। তো গুপ্তেশ্বরী মন্দিরে যাওয়ার আগে আরেকটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি পার্কটা। তো এখানে শিব মূর্তিও আছে। নেপালে আসলে ট্রেকিং হবে, এটাই স্বাভাবিক। আর কম বেশি সিঁড়ি সব জায়গায় আপনাকে বইতে হবে, বাইতে হবে। তো এর চাইতেও অনেক বেশি সিঁড়ি ভাঙা আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এখন জলপ্রপাত থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন গুপ্তেশ্বর কেভ মন্দিরে যাচ্ছি। রাউন্ড সার্কেলটার মধ্যে একটা ছোট্ট কুয়া আছে। তো এরা মনে করে যে এখানে যদি কেউ কিছু মানত করে, কয়েন ফেলে, তাহলে তার ইচ্ছা পূর্ণ হবে। সাফাত আসো। দুই পাশেই মার্কেট। আমরা দেবীস ফলের উল্টো পাশে রোড ক্রস করে এসেছি। এখানেও মার্কেট। এখানে প্রচুর শাল পাওয়া যায়, ওরা নিজের হাতে শাল বুনে। চলে এসেছি গুপ্তেশ্বরী মন্দিরে। এই যে আমরা এখন টিকিট কাটছি। সার্ক কান্ট্রির জন্য সব জায়গায় ফ্যাসিলিটি আছে। পানির ব্যবস্থা আছে। উপর থেকে আমি একটু মন্দিরটা দেখাচ্ছি। এখানে যথেষ্ট রেস্ট্রিকশন ভিডিও করা নিয়ে, ছবি তোলা নিয়ে। তারপরও আমি কিছু আপনাদের সাথে শেয়ার করছি, যতটা সম্ভব চেষ্টা করেছি ভিডিও করার। তো দেখাচ্ছি আমি একটু টেনে টেনে চারপাশটা। তো এখানে অনেক অনেক মূর্তি আছে। যারা নেপালের এই পর্যন্ত দেয়া 4টা ভিডিও মিস করেছেন, তারা প্লে লিস্ট ট্রাভেলিংয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। এছাড়াও সেখানে পাবেন আরও অসংখ্য ট্রাভেলিং ভিডিও। তো সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন, তারা লাইক এবং ফলো দিবেন। ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। তো এখানে গুপ্তেশ্বরী মন্দিরে কিন্তু একটা গুহা আছে। গুহাটা যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি।
দেখুন এখানে সাপ নিয়ে যে মূর্তিগুলো যেভাবে আঁকা হয়েছে বা গড়া হয়েছে ভাস্কর্য, এটা কিন্তু পুরোটা একটা কাহিনী গল্প, সেটা আসলে আমরা ভালো করে বুঝতে পারিনি। আর তাছাড়া যথেষ্ট টায়ার্ডও ছিলাম, যেহেতু ছোট বাচ্চা নিয়ে গিয়েছি। এই যে সিঁড়িগুলো নেমে যাচ্ছি, ওঠার সময় কিন্তু অনেক কষ্ট হয়েছে। এখনও আমাদের আরও প্রায় 10-15 মিনিটের মতো নামতে হবে। তো যাই হোক, এই যে আমরা এখন গুপ্তেশ্বরী মন্দিরের গুহায় প্রবেশ করছি। ওখানে অনেক বেশি স্ট্রিক্টলি নিষেধ করা হয়েছে ভিডিও করার জন্য, তারপরও যতটুকু পারি আমি দেখাচ্ছি। এই কই তোমরা? এই যে আমরা এই জায়গাটা একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক রেস্ট্রিকশন। তো তারপরও যাচ্ছি। এই পর্যায়ে আমার ছোট ছেলে আর হাজব্যান্ড আর নামেনি, আমরাই গিয়েছি, আরও নামতে হবে। গুপ্তেশ্বরীর গুহাতে যাচ্ছি। এরপর আর কিছুতেই ভিডিও করতে দেয়া হয়নি, তবে আমি আপনাদেরকে বলতে পারি ওখানে শিব মূর্তি ছিল, মানে শিবের মন্দির ছিল পাতাল লোকে। তো আমরা উঠে আসছি, অনেক দূর উঠতে হয়েছে, উঠাটাই কষ্ট ছিল, নামার সময় তো অত কষ্ট হয় না। তো এরপর আমরা একটু হোটেলে ফিরে রেস্ট করব, এরপর আবার পরবর্তী স্পট দেখতে যাব। তার ওয়ার পিস প্যাগোডা যখন দেখতে যাব, সেটা অনেক বেশি কষ্টকর। যদিও বলা হয় 10 মিনিটের ট্র্যাক, কিন্তু আমরা, আমার বড় ছেলে, ছোট ছেলে বা আমরা যারা নর্মাল মানুষ যে অত ট্রেকিংয়ে অভ্যস্ত না, তাদের জন্য কিন্তু 30-35 মিনিট লেগে যাবে, আর বাচ্চা সহ হওয়াতে আরও কষ্টকর। তো উপরে উঠে আমরা কিছুক্ষণ আগে সবাই রেস্ট নিয়ে নিচ্ছি, শ্বাস ফুলা শুরু হয়ে গিয়েছিল। তো পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।